হ্যালো ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হয়ে গেছি জব বিডি পলক চ্যানেলের পক্ষ থেকে। তো নিয়োগ বিজ্ঞপ্তি হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো তো কোথা থেকে প্রকাশ করা হয়েছে দেখি, এবং কতজন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতা কত এবং পদ সংখ্যা কতটি আছে ফাঁকা। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, যাতে নতুন নতুন সংস্করণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার সাথে সাথে তোমরা পেয়ে যাও। নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহাপরিচালক কার্যালয়, মার্কেটিং ও কর্পোরেটর প্ল্যানিং বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, রেলভবন, ঢাকা। ওয়েবসাইটটা www.railway.govt। এখান থেকে প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে দেখা যাক। সর্বপ্রথম আমরা দেখে দেবো যে এটার শেষ তারিখ কত, আবেদনের শেষ তারিখটা কত। এখানে বলা হচ্ছে অনলাইনে আবেদনপত্র রূপ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 23শে নভেম্বর 2021 সকাল 10 ঘটিকার হতে এবং অনলাইনের আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 28শে ডিসেম্বর 2021 বিকাল 5 ঘটিকার সময়। এবার দেখে নিব কোন পদে কতটুকু নোট দেবে। পদের নাম, বেতন এবং জবাব স্কেল 15 অনুযায়ী। পদ সংখ্যা 2 দেওয়া আছে। পয়েন্টম্যান 8,800 টাকা থেকে শুরু করে 21,310 টাকা পর্যন্ত। পদ সংখ্যা নেবে তোমার 762টি লোক নেবে। বয়স 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম এইচএসসি বা সমমান পরীক্ষার উত্তীর্ণ সহ সুষম দেহের অধিকারী হতে হবে। এখানে বলা হচ্ছে যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এখানে কিছু বিধি নিষেধও দিয়ে দিয়েছে যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, এবং এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে রেলওয়ে পোষ্য কোটার সকল জেলার প্রার্থীও আবেদন করতে পারবেন এই আবেদনটিতে। তো আবেদনটিতে এই লিঙ্কে এখানে দেওয়া আছে যে কোন লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদনটি প্রেরণ করবেন। এই লিঙ্কে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে আপনারা কপি করে নিয়ে আবেদনটি করতে পারেন। এটা হচ্ছে যে পরীক্ষার অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই ওয়েবসাইটে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। এবং কি কি লাগবে দেখা এখানে কিন্তু বলেছে আপনার 50 টাকা ও টেলিটক সার্ভিসে 6 টাকা সহ মোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। 50 টাকা ব্যাংক ড্রপ আপনাদের করতে হবে। মূলত আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটাই তোমাদের মাঝে প্রকাশ করা ছিল। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।